অস্কার দেখুন কি হচ্ছে দেখুন ভালো করে দেখুন একবার এরকম আসছে স্মার্ট লেখা আসছে তারপর এরকম আর ঘুরছে আবার লেখা আসছে দেখুন এটা সফটওয়্যার ইস্যু এতে যে বোর্ড লাগানো আছে দেখুন সেই বোর্ডটা হচ্ছে এই যে ভালো দেখুন দেখুন এই বোর্ড লাগানো আছে এটা অস্কার আছে এখন আমরা এটা সফটওয়্যার করব করে আপনাদেরকে দেখাবো প্রথমে ল্যাপটপের সাথে কানেক্ট করা হচ্ছে এবং এটা যেহেতু সফটওয়্যার ইস্যু তাই ল্যাপটপ দিয়ে কানেক্ট করে কমান্ড দেওয়া হচ্ছে এবং দেখুন রিকভারি মোড চলে এসছে দেখুন এবার আমরা যেটা করব সেটা নিচের দিকে নিয়ে আসব এনে দেখুন ওয়াইপ ক্যাচ পার্টিশন করা হচ্ছে করার পরে দেখুন ক্যাচ পার্টিশন হলো এবং রিবুট করা হলো সেট অন হয়ে যাবে গিয়ে দেখুন আমার অস্কার লেখা আসছে আমাদের সেট দেখুন যাতে আপনার আগে যে লোগো ছিল কোম্পানির অস্কার সেই লোগো আসলো স্মার্ট টিভি আসলো এবং আপনার যে রিমোট কাজ করতো সেই রিমোটই কাজ করবে যে কোনো স্মার্ট সেট এলজি স্যামসাং সনি 4K প্যানাসোনিক চাইনিজ ওয়েস্টার্ন সন্তোষ ভিডিওকন ফিলিপস সব রিপেয়ার করা হয় বনগাঁ তিকন পার্ক এবং বনগাঁ পৌরসভার সামনে দিনের দিন রিপেয়ার করে দেওয়া হয়।